সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের টেবিল ফ্যান রিপেয়ার করে দেখাবো। তো আমি 220 ভোল্টে টেবিল ফ্যানটি কানেক্ট করলাম, কিন্তু ফ্যানটি ঘুরতেছে না। আসলে ফ্যানটি ফুল স্টপ। তো আমরা ফুল স্টপ ফ্যানটি কিভাবে রিপেয়ার করব আপনাদের স্টেপ বাই স্টেপ আমি দেখাবো। তো আমরা সবাই জানি যে টেবিল ফ্যানের ভিতর থেকে 4টা কানেকশন বের হয়। তো একটি আপনারা দেখতেছেন টাইমার, এই টাইমারের সাহায্যে আপনারা ফ্যান এটা টাইম করে চালাতে পারবেন। তো আমরা এই টাইমারের ডিসকানেক্ট করে এটা আমরা বাদ দিয়ে আমরা ডাইরেক্ট দিয়ে দেখব যে আসলে কি টাইমারের সমস্যা আছে কি না। তো আমরা ডিসকানেক্ট করেছি টাইমারটা। তো আমরা এবার ফ্যানটা চালিয়ে দেখব ফ্যানটা ঘুরে কি না। ফ্যানটা কিন্তু আপনাদের ঘুরতেছে না। তো আমাদের ফ্যানটার সমস্যা হলো কয়েলের। বোঝা গেল যে এটা কয়েলের সমস্যা। তো আমরা ফ্যানটা খুলবো, খুলে আমরা কয়েলটা দেখব যে এই ফ্যানটার কয়েলটা আপনারা দেখতেছেন এটা অরিজিনাল তামার কয়েল। তো এই ইয়াগুলো এম্পিয়ার টিউবগুলো কালো হয়ে গেছে গা। তো আমরা এটাকে সুন্দর করে কাটবো, এই সুতারগুলা কেটে আমরা দেখব যে আসলে কোনো তারের কোনো ফল্ট আছে কি না। অনেক সময় সোল্ডারিং আনসোল্ডারিং হয়ে যায়। তো এগুলাকে ভালো করে আমরা সোল্ডারিং করব। আর যদি কয়েল একেবারে ভিতর থেকে কাটা হয় তাহলে তার কিছু করার নেই। তো আমরা সুন্দরভাবে এই এম্পিয়ার টিউবগুলো খুলে আমরা দেখব যে কোনো জায়গায় আনসোল্ডারিং বা তার পুড়ে আছে কিনা। তো এই ক্ষেত্রে দেখা যাইতেছে যে আমাদের ক্যাপাসিটারের দুটো কানেকশনের যে ওয়্যারটা আছে ওই ওয়্যার দুটো পুরা, আর বাদ বাকিগুলো আমরা একটু সোল্ডারিং করে দেব। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। এখনও যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আমরা এগুলা দুটো তার ফেলে দিয়ে আবার নতুন করে দুটো তার নেব, যেটা ক্যাপাসিটার কানেকশন ছিল দুটো ওয়্যার। তো বাদবাকি ওয়্যারগুলো আমরা সোল্ডারিং করে দেব তাতালের সাহায্যে। যেহেতু ফ্যানটা অনেক পুরাতন, ওই ক্ষেত্রে এই ফ্যানটা অনেক অত্যাধিক গরম হওয়ার কারণে এমন হয়। তো স্টার্টিং আর রানিংয়ের কম্বিনেশনের কারণে এই ফ্যানগুলো গরম হয়। তো আমরা দেখি এটা সোল্ডারিং করে দুটো তার আমরা সোল্ডারিং করেছি। এবার এম্পিয়ার টিউব দিয়ে আমরা এটাকে বাঁধবো। আমরা এম্পিয়ার টিউব কেটেছি, কাটার পর এটা সুন্দর করে আমরা এম্পিয়ার টিউবগুলো সেট করে সুন্দর করে বাঁধবো। তো আমরা সুন্দর করে বেঁধেছি। এবার আমরা এটা আমরা চালিয়ে দেখব যে ফ্যানটা ঘুরে কিনা। এটা ক্যাপাসিটার দুটো লাইন, ওই যেই দুটো আমি বের করেছি, এটা 1.5 ইউএফ ক্যাপাসিটার। তো আমরা ক্যাপাসিটার সংযোগ করে আপনাদের চালিয়ে দেখাই যে এটা ঘুরে কিনা। তো মোটরটা ইজি আছে, একবার ফ্রি। আমরা 220 ভোল্টে কানেক্ট করেছি। এবার আমরা সুইচ প্রেস করব। বন্ধুরা, ফ্যানটা ঘুরতেছে। তো আমাদের ওই ওয়্যারের সমস্যা ছিল। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।